আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা রাখি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। আজকে এমন একটি মনিটর নিয়ে আসলাম যেটি কিন্তু বাংলাদেশে ফার্স্ট টাইম, এবং এই মনিটরটিতে কি রয়েছে স্পেক এবং কতই বা প্রাইস থাকবে, এক্সাইটিং সব কিছু, এবং এই সব জানতে হলে পুরো ভিডিও আমার সাথে থাকুন। আমি মনির আছি আপনাদের সাথে, আর আপনারা দেখছেন ঢাকা ইনফো চ্যানেল। চ্যানেলে নতুন এসে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর যদি অলরেডি করে থাকেন তাহলে থ্যাংক ইউ ভেরি মাচ। আর এই মনিটরটিতে এমন সব ফিচার্স রয়েছে, তাও আবার এত কমে, আপনারা আশ্চর্য হবেন যে এই মনিটরে কিভাবে এত কম প্রাইসে এত কিছু দিল। সো আমরা বলতেই পারি এই মনিটরটি কিন্তু বর্তমান সময়ের সেরা মনিটর হতে যাচ্ছে আপনার আমার সবার জন্য। তো দেখুন, মনিটরটির মডেলটি আপনারা অলরেডি দেখতে পেয়েছেন। এটি এসারের একটি মনিটর, যেটির মডেল হচ্ছে KA2। আর এই মনিটরটিতে কিন্তু আপনারা 21.5 ইঞ্চ পাচ্ছেন, এবং এটি বর্ডারলেস একটি মনিটর। আপনারা কিন্তু ভিডিও শেষে এর কোয়ালিটিটা দেখতে পারবেন। পুরো ভিডিওটি স্কিপ না করে আমার সাথে থাকবেন। এখানে কি কি ক্যাবেলগুলো রয়েছে সেগুলো চলুন আমরা একটু দেখে নিই, এবং সেটআপটিও কিন্তু আপনারা দেখতে পারবেন। খুব ইজিলি কিন্তু আপনারা সেটআপ করতে পারবেন। এই মনিটরের সাথে কিন্তু আপনারা দেখুন HDMI ক্যাবেল একদম বক্সেই পেয়ে যাবেন, আর HDMI পোর্ট থাকছে, সেটি তো অবশ্যই বোঝাই যাচ্ছে। দেখুন একটি পাওয়ার ক্যাবেল থাকবে, আর এখানে নিচের বেটি থাকছে, আর থাকছে মিডল স্ট্যান্ড। আর এই মনিটরটিতে কিন্তু আরেকটি অপশন রয়েছে, সেটি হচ্ছে দেখুন অডিও ক্যাবেল দেয়া আছে। তার মানে এখানে কিন্তু আপনারা বিল্ট ইন স্পিকার পেয়ে যাবেন, যেটি দুইটি ডুয়েল স্পিকার থাকবে, যেটি মোটামুটি আপনাকে কিন্তু আর আলাদা করে স্পিকার লাগানোর দরকার নেই। এই মনিটরটিতে VA প্যানেল রয়েছে। IPS হলে বেটার হইতো, বাট কিছু করার নেই, কারণ আপনার বাজেটটাও তো দেখতে হবে। তবে এটির ভিউ অ্যাঙ্গেল কিন্তু বেশ ভালো, আপনি সাইড থেকেও মোটামুটি ভালোই দেখতে পারবেন। তো সেই দিক থেকে আমি বলবো যে VA প্যানেল কিন্তু একেবারে খারাপ না। আর তাছাড়া ফুল HD 1920x1080p ডিসপ্লে পাবেন। স্পিকারগুলো দুপাশে দেখতে পেলেন। এখানে পোর্টগুলো দেখুন, এখানে HDMI পোর্ট রয়েছে, VGA পোর্টও আপনারা পাবেন, এবং পাওয়ার অডিও ইনপুট আউটপুট দুটোই থাকছে এখানে, এবং এখানে পাওয়ার DC কিন্তু এখানে আপনারা সাথে পেয়ে যাচ্ছেন। এই হচ্ছে পোর্টগুলো, এবং এই মনিটরটি কিন্তু আপনারা ওয়াল হ্যাঙ্গিং করতে পারবেন। পিছনের দিকে দেখতে পাচ্ছেন ওয়াল হ্যাঙ্গার রয়েছে, যদিও ওয়াল হ্যাঙ্গার কিন্তু সাথে দেয়া থাকবে না, তবে আপনারা চাইলে আলাদাভাবে এটি কিনে এটি আপনারা চাইলে ওয়ালের সাথে লাগাতে পারবেন। সেটি একটি এই মনিটরের জন্য ভালো অপশন। এবার সেটআপটি দেখে নিন ঝটপট। এটি কিন্তু জাস্ট প্রেস করবেন, তাতেই কিন্তু এটি লক হয়ে যাবে, এবং তারপরে স্ট্যান্ডটি রয়েছে যেটি, সেটি আপনারা একটি স্ক্রু কিন্তু সাথে দেয়া আছে, আপনারা দেখতে পাচ্ছেন। ওই স্ক্রুটি কিন্তু জাস্ট টাইট দিয়ে দেবেন, তাতেই কিন্তু এটির সেটআপ হয়ে যাবে। সো ইজি কিন্তু আপনারা সেটআপ করতে পারবেন। এবার আসি মূল বিষয়ে, এই মনিটরের স্পেশালিটি। এই মনিটরের স্পেশালিটি হচ্ছে এখানে 100 হার্টজ রয়েছে, এবং 1 ms রেসপন্স টাইম রয়েছে। সো এটি কিন্তু এই কম প্রাইসের মধ্যে এত কিছু, এটি কিন্তু গেমিং মনিটর হিসেবে আপনারা নিতে পারেন অবশ্যই, এবং যারা গ্রাফিক্স ডিজাইনে কাজ করেন তারাও নিতে পারেন। এবং দেখতে পাচ্ছেন এটি জাস্ট স্ক্রু দিয়ে লাগা দিবেন, ব্যাস শেষ। এই মনিটরটির দাম 8800 টাকা, আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইবাররা কিন্তু কিছু না কিছু ডিসকাউন্ট পাবেন। এখন আমরা মনিটরটি অন করবো। দেখুন এখানে কিন্তু আই কেয়ার মোড রয়েছে, যেটি কিন্তু আপনার চোখের জন্য ভালো, চোখে কোনো ক্ষতি করবে না। তো আমরা একটি ভিডিও প্লে করেছি, আপনারা দেখতে পাচ্ছেন একেবারেই ন্যাচারাল এবং রিয়েল কালারটি কিন্তু আপনারা পাবেন। এই মনিটরটি এখন আপনারা VGA-তে দেখতে পাচ্ছেন, HDMI দিয়ে দিলে আরও বেশি ক্লিয়ারিটি আপনারা পাবেন। আমরা জাস্ট দেখানোর জন্য আপনাদেরকে দেখাচ্ছি। সো বর্তমান সময়ে আমি বলবো যে 8800 টাকায় যদি কোনো মনিটর কিনতে চান, তাহলে অর্থাৎ 9000 টাকার মধ্যে এত কিছু, এত সুন্দর মনিটর এবং 3 বছর ওয়ারেন্টি কিন্তু আপনারা পাবেন। আর এসার মনিটর কিন্তু মেড ইন ইন্ডিয়া না, এটি কিন্তু মেড ইন চায়না। সো এটি কিন্তু ইন্টারন্যাশনাল ব্র্যান্ড এসার। সো আপনারা ভালো কোনো মনিটর কিনতে চাইলে অবশ্যই এসারকে প্রিফার করতে পারেন, কারণ 3 বছর ওয়ারেন্টি থাকছে। তো সেই দিক থেকে আমি বলবো যে রিলায়েবল রয়েছে। তো আপনারা যারা ঢাকা ইনফো চ্যানেলের সাবস্ক্রাইবার এবং ভিউয়ার্সরা আছেন, তারা অবশ্যই এই মনিটরটি প্রিফার করতে পারেন। আপনাদের জন্য থাকবে কিছু না কিছু ডিসকাউন্ট। পুরো ভিডিওটি আমার সাথে ছিলেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হবে অন্য কোনো ল্যাপটপ অথবা স্পিকারের ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।